দিলাম, পেরেছিস না? তাড়াতাড়ি আয়, দেখাচ্ছি। পারিনি এটা একটু। হ্যাঁ জানি তোর দ্বারা হবে না, হবে না তো অঙ্ক। বোঝানোর পরও হবে না। এই হচ্ছে অঙ্ক, কত নাম্বার? 116 নম্বর, তাই তো? 116 নম্বর, √15। এই অঙ্কটা একদম সোজা ছিল। আচ্ছা ঠিক আছে। এই যে অঙ্কটুকু, যেটা কি, এটা ইনফিনিটি? হ্যাঁ, চশমা ওটা। চশমা, আচ্ছা আচ্ছা। দেখ অঙ্কটা ভালো করে বুঝবি, ঠিক আছে? ভালো বোঝার কিছু নেই, এটা একদমই সোজা অঙ্ক দিয়েছে। দাঁড়া, এবার দেখ, এটা এক্স এর মান এটা বলে দিয়েছে। তা আমি যদি এখানে এক্স স্কোয়ার করি, তাহলে এ পাশেও স্কোয়ার হচ্ছে, এ পাশে স্কোয়ার হলে কি প্রথম রুটটা সরে যাচ্ছে, তাহলে পরের রুটগুলো আছে, ঠিক আছে? পরের রুটগুলো আছে, লিখলাম না, ইনফিনিটি দিয়ে দিলাম। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? 15। আর এই পরের যে ইনফিনিটি আছে সেটার মানই হচ্ছে এক্স, তাহলে 15x। এপাশে পাশে এক্স কেটে গেল, তাহলে এক্স হয়ে গেল এক্স ইকুয়াল টু 15। ব্যাস, এক্সের মান বেরিয়ে গেল। কি চেয়েছে? কি? এক্স স্কোয়ার প্লাস 4। তাহলে এক্স স্কোয়ার প্লাস 4, 15 স্কোয়ার প্লাস 4, 15 স্কোয়ার কত? 225 যোগ 4, 229। অপশান আছে 229, হ্যাঁ আছে ডি, অপশান ডি। তো এই সোজা অঙ্ক, রুটের অঙ্ক তোকে বুঝিয়ে দেওয়ার পরও তুই পারিস না, মাথায় ঢোকে না। ঢুকেছে? এটা বুঝেছিস? হ্যাঁ, এখন এরকম টাইপের অঙ্ক পরীক্ষা আসলে পারবি তো? এইগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট অঙ্ক। ঠিক আছে। ঠিক আছে।